বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে টেকনো ওয়ারিংটা করবেন। এটাতে আপনাদেরকে আমার এটা কমপ্লিট ওয়ারিং করা আছে। আপনাদেরকে একটু ধারণা দেব যে আপনারা কীভাবে এই কাজটা করবেন, কীভাবে টেকনো ওয়ারিংটা করলে আপনার কাজটা পারফেক্ট হবে, এটা একটু ধারণা দেব। এই যে দেখেন, এটা একটা টয়লেট। এটা তো বাইরে গেছে, ঠিক আছে। তারপর ভিতরে নিয়ে আসছি, আসার পরে গেট বাল্ব দিছি, তারপর নিচে এলবো দিয়ে তারপর কাজ করছি। এটা হচ্ছে আপনার একটা ফিমেল এলবো, ঠিক আছে। আমরা যে বোলটা হয় ফিমেল এলবো লাগাইতে গেলে, এই ফিমেল এলবো দেখেন এটা কিন্তু ওকে আছে। ফিমেল এলবো অনেক সময় এদিকে আপনার মানে মোর্চায় থাকে বা ওইদিকে মোর্চায় থাকে, উপরের দিকে মোর্চায় থাকে। তো এটা আসলে মানে লাগানোর সময় তেমন তেমন একটা ধরা যায় না, পরে দিয়ে আসলে বোঝা যায় যে এটা বাঁকা হয়েছে, পারফেক্ট হয় নাই, এটাই আর কি। তো মোটামুটি যদি আপনারা মানে পারফেক্ট করতে চান এভাবে, অনেকে মানে যারা নতুন তাদের জন্য জিনিসটা অনেক সমস্যা, আর যারা পুরান তাদের জন্য তেমন একটা সমস্যা হয় না। তারা আসলে বুঝতে পারে রাখলেই যে মানে ঠিকঠাক হয়েছে কি না, বা বাঁকা হয়ে গেছে, আপ ডাউন হয়ে গেছে, তারা এই জিনিসটা বুঝতে পারে। তো এটাতে দেখেন এই যে পাইপের একটা টুকরা আছে, বা আপনার স্পিড লেভেল যদি থাকে তাহলে আপনারা যে উপরের স্পেসটা কতটুকু বা নিচের স্পেসটা কতটুকু এটা রাখলে আপনারা বুঝতে পারবেন, বা এভাবে রাখলেও বুঝতে পারবেন যে স্পেসটা ঠিক আছে কিনা। ওকে, এটাতে আপনারা বুঝতে পারবেন যে এটা কি আপ ডাউন হয়েছে কিনা বা মোর্চায় রয়েছে কিনা, এটাতে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা জিনিসে। এভাবে যদি আপনারা চেক করেন, হালকাভাবে একটু চেক করেন, মানে এটা শুকিয়ে যাওয়ার আগে, তাহলে আপনারা এটা ঠিক করে নিতে পারবেন। প্রত্যেকটা একই অবস্থা, এই যে দেখেন, এই যেটা। আর এটার ক্ষেত্রে এটা সিঙ্গেল, এটার ক্ষেত্রে আপনার ডাবল এলবো আছে। এই যে দোনোটা একসাথে এরকম এলবো, এরকম লাইন আছে, লাইন লাগানো আছে, বাস দোনোটা বসাই দিলে হবে। এটা সিঙ্গেল। আর ডাবল এলবো আসল কথা হলো অর্ডার দেওয়া হয় নাই, এই জন্য দেয় নাই, ঠিক আছে। তো এটা হচ্ছে রাজশাসে। আর এখানে হচ্ছে টয়লেট, এখানে আপনার টয়লেটের এটা দিয়ে হইব, আর এটা দিয়ে হচ্ছে আপনার সাতটা, এতটুকু, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার হিটারের, এই যে দেখেন হিটারের, এটা হিটারের। এই যে এখানে রাসাসটা হবে, এখনো সাপোর্ট টাপোর্ট দেওয়া হয় নাই। 3টা টয়লেট হবে একসাথে, 3টা টয়লেটের আপনার মেইন লাইন এটাই দেখেন, এটা চলে গেছে ওই রুমে, সেম ওই রুমে আসছে। এই যে দেখেন এই রুমটা একটু অন্ধকার, এই যে রুমে আসছে, তারপর এই রুমে আসছে, এটা একটা রুম, 3টা রুম একই সাথে আসছে, ঠিক আছে। এই যে গেট বাল্ব এখানে দেওয়া হয়েছে, তারপর আপনার এখানে টয়লেট হবে। এটা দেখতেছেন, এটা রাজশাসে আর এটা টয়লেটের, এই যে 3টা। আর আরেকটা আছে, এটা হচ্ছে 3টা টয়লেটের। এটা হচ্ছে আপনার মানে একটা অজুখানা করার জন্য, এটা আসলে মসজিদের কাজ, অজুখানা করার জন্য এটা করা হয়েছে। এই যে ক্যামেরা, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার গেট বাল্ব, এই যে এখানে আসছে, তারপর এখানে 5টা অজুখানার ট্যাপ হবে, 5টা, ঠিক আছে। এই যে দেখেন এটাও যে করা হয়েছে, এই যে দেখেন এভাবে ধরলেও আপনারা বুঝতে পারবেন যে উপরে নিচে স্পেসটা কতটুকু, যদি আইডিয়া করতে না পারেন আর কি।